দুনিয়ার সব থেকে রেয়ার 3টি সুপার বাইক। এই বাইকগুলো এতটাই রেয়ার যে সেগুলোকে রাস্তায় দেখতে পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, কারণ সেই বাইকগুলো দুনিয়াতে অনেক কম সংখ্যায় রয়েছে। আর শেষের বাইকটি আপনারও ফেভারিট। কিন্তু দেখার আগে কাওয়াসাকি নিনজা H2R বাইকটিকে যাদের পছন্দ তারা ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। নাম্বার 1, হার্লে ডেভিডসন ব্লু এডিশন। এই বাইকটি সারা দুনিয়াতে মাত্র একটি ইউনিট রয়েছে। নাম্বার 2, নাইমার মার্কাস লিমিটেড এডিশন ফাইটার। সারা দুনিয়াতে এই বাইকটি মাত্র 45 ইউনিট রয়েছে। নাম্বার 3, আপনার আমার সবার পছন্দের কাওয়াসাকি নিনজা H2R। সারা দুনিয়াতে মাত্র 120টি ইউনিট রয়েছে।